হাই গাইজ, ওয়েলকাম টু শুভ সাদা ক্যানভাস। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে তোমাদের জন্য চিকেন মোমোর একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা তোমরা সবাই অনেকে বাড়িতে ট্রাইও করে থেকেছো বা সবসময় আমরা বাইরে থেকে কিনেও খাই। তো আমি চটজলদি বাড়িতে কিভাবে বানাবে একদম দোকানের মতন, তো সেটা শেয়ার করলাম। তোমরাও বাড়িতে ট্রাই করো, দেন আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো তাহলে রান্নাটা শুরু করা যায়। গাইজ, আমাদের চিকেন মোমো বানানোর জন্য এখানে চিকেন লাগছে। চিকেনটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার সাথে লাগছে আদা কুচো, পেঁয়াজ কুচো, এখানে বাঁধাকপি আছে। বাঁধাকপিটাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়ে ওটাকে গরম জলে ভাপিয়ে নিয়েছি। তার সাথে লাগছে কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচো, নুন, গোলমরিচ। এখানে লাগছে ময়দা, সাদা তেল, এখানে লাগছে কর্নফ্লাওয়ার, এখানে বড় বড় করে ঝিরিঝিরি করে কাটা বাঁধাকপি আছে, আর এখানে হাড় সমেত ছোট ছোট পিস করে কাটা চিকেন আছে। তার সাথে লাগছে জল। এখানে চাটনির জন্য লাগছে আমাদের ভিনিগার, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন। সো ফার্স্টে আমি এই চিকেনটার মধ্যে আদা কুচো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচো পুরোটাই দিলাম, বাঁধাকপি, লঙ্কা, ধনেপাতা, স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি সাদা তেল। দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। সো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার চিকেনটা ভালো করে এখানে মিক্স করা হয়ে গেছে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার এই ময়দাটার মধ্যে আমি দেব নুন অল্প একটু, আর দেবো একটু সাদা তেল। দিয়ে অল্প অল্প করে জল দেব, দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। গাইস, এখানে আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার এই ময়দা মাখাটাকে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো, ততক্ষণে চাটনিটা বানিয়ে নেব। চাটনির জন্য এখানে আমি গরম জল বসিয়েছি। এবার এর মধ্যে আমি টমেটো দুটো আর লঙ্কা ওটাকে ছেড়ে দেবো। এবার এটাকে আমি সেদ্ধ করে নেবো। গাইজ, এখানে দেখতেই পাচ্ছ তোমরা আমার এখানে লঙ্কা আর টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এবার এই পেস্টটার মধ্যে আমি কটা রসুন আর কটা কাঁচা লঙ্কা আরও দিয়ে দেবো। দিয়ে এটাকে আরেকবার আমি পেস্ট করে নেব। আমি প্যানে একটু তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পুরো পেস্টটা বানালাম, ওই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আস্তে আস্তে আমি কষতে থাকবো। একদম লো হিটে গ্যাসটাকে একদম সিমে রেখে আস্তে আস্তে এটাকে করতে হবে। এবার এর মধ্যে দেবো নুন, আর দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে এটাকে মিক্স করে নেব। এবার এর মধ্যে দেবো ভিনিগার।
এটাকে আস্তে আস্তে কষিয়ে নেব। এবার এই ময়দাটাকে ছোট ছোট লিচি করে নেব। দিয়ে ছোট ছোট লুচি করার সময় আমরা লুচি করি এবং সুন্দর করে করতে হবে। এবার একদম পাতলা পাতলা করে ওকে বেলে নিতে হবে। এভাবে একটা একটা করে সবকটাকে বেলে নেব। সো ফার্স্টে আমরা এইগুলোকে নেব রুটির মতন, নিয়ে মাঝখানটায় আমরা দেব, দিয়ে এভাবে একটা একটা করে ফোল্ড করতে থাকবো। দেওয়ার পর হাতে একটু জল নেব, নিয়ে এইভাবে আমরা একটা একটা করে এটাকে তৈরি করে নেব। সেম আমার একটা রুটি নেব, নিয়ে ঠিক মাঝখানটায় দেব, দেওয়ার পরে নিয়ে নেওয়ার পর হাতে আমরা একটু জল নেব, একটা একটা করে আমরা বানিয়ে নেব। গাইস, এবার একটা প্যানের মধ্যে আমি জল গরম বসিয়েছি, এবার এর মধ্যে আমি দেব বাঁধাকপি কুচো, আর আমি দেব যে চিকেন ছিল ছোট ছোট পিস করে কাটা, ওটা দিয়ে আমার বাড়িতে মোমো মেকার নেই এই মুহূর্তে, এর উপরে আমি এই যে ছোটো ছোটো যে ফুটো ফুটো থালা হয় ওটা আমি চাপা দেবো, তার উপরে আমি গ্লাস লিডটা দিয়ে দেবো। এটাকে একটু ফুটলে ভাত তৈরি হবে, তো ততক্ষণ ওয়েট করব। এবার দেখতে পাচ্ছ ভাত উঠছে কি সুন্দর। এবার এর মধ্যে আমি সাদা তেল ছড়িয়ে দেবো, দিয়ে সাদা তেলটাকে সুন্দর করে মাখিয়ে নেব।
দিয়ে দেবো। দিয়ে লিডটাকে আবার চাপা দিয়ে দেবো, 15 মিনিট ওয়েট করবো। একদম মিডিয়াম কি একদম লোতেই রাখতে হবে এবং আস্তে আস্তে এটা হবে। গাইস, আমার মোমোটা প্রায় হয়ে এসছে, তো এবার এগুলোকে আমি নামিয়ে নেব, নামিয়ে আমি এগুলোকে সার্ভ করে দেবো। স্যুপটার জন্য আমি নিচে যে চিকেন আর বাঁধাকপিটা বসিয়েছিলাম ওর মধ্যে আমি একটু নুন দিলাম, তার মধ্যে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাকে আমি জলের মধ্যে গুলবো ভালো করে। এই জলটা আমি ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে মিক্স করে নেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ একটু ফুটতে দেবো। এবার এটার মধ্যে আমি একটু বাটার দিয়ে দেবো। বাটারটা অপশনাল, চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। দিয়ে এটাকে আমি একটু মিক্স করে নেব। গাইজ, আমার চিকেন মোমো রেডি। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, দেন আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগলো। আশা করি সবার খুব ভালো লাগবে। প্লিজ যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।